fix apa itu? Fix. Jadi kuno pakai refinance lo mau bisa refund karena minimum down payment kiman mandi balik bu. Forty dulu aja bu, no? Tuh guys, sabo pada apa nalar 40,000 down payment dulu, apa nalar pakai saya kon 220, cukup dunia conditioner. Price tuh apa 20,000 lagi. 20,000 or? Tuh guys, apa nalar sabo pada ekdom kom price tuh pakai saya apa nalar Maxtor iskuti 20,000 matro. Tuh guys, itu kon man last out video ending out mana? Tuh lop man latest model bike black, deh guys, semua aja kali buhute mana ini kau bike demand kurang kayak R15 V3, tuh ibian bike pura aja kali ekdom trending out sulit ya. So hey guys, welcome back to my YouTube channel again with another top vlog for this event. So guys, saya harap kalian semua bisa ikhlas berbuat doa malah. Lalu kita mau unjuk tahu video lo, apa lo kasih suka tonton resu. So title lalu thumbnail konsep apa lo kayak gue biasa, kihor pura thabo mana azir aja video tuh. So first time guys, ini gua second hand bike or dealer video mana boh. Aro guys dealer tuh mau dekat resu ibal sabo pada dealer tuh. Ma motor shop, sale, purchase, exchange, refinance, yet available sih. Yer address tuh dia sih guys sabo pada. Rani gate, opposite ya sih guys. Diket lom tuh soalnya gua gualbar saya dulu pura ahe. So di tahu lah apa lo kayak lepas dia apa showroom tuh. Aro tuh ipane Guhati sidor pura hai, jaluk bari sidor pura, titia huli hobo, apunal kor right side. Jadi tuh first time aisyu, to yare owner kok sini kerja first time sini kayak hilo, ma motor so owner sih dada, to pertama tuh dada, ini dealer address tuh di dia dunia kayak. Jadi apunal depot dealer sih, usul depot dealer tuh opposite deh, alaman apunnya ada thala bulu kalau pura, jaluk bari kalau pura hilé, apunal depot dealer lupa deh, 100 meter agote bayi. Oh, Rani aku na 22 mana sih? 22. Aro asking price gimana man? 125 lah sih. 125. Jadi on table hair gimana negosiable? Negosiable, itu video tuh ada mana? Video tuh ada mana? Kome kuat aja dambil lah. Kome kuat aja, oke sih. To next aku guys tuh 20. Aku 20 itu aku na 2019 model lah. 2019 model BS6 na BS4. BS4 no dual sih na lebih as guys sama pare. Karena kita kasih garis condition pura, ekdom cik cik ya sih. Terus tadi kono price tuh gimana kiki sih? Itu amar asisnya aku na 90 oleh fix nara fix fix oleh fix jadi kuno bayar refinance lo mau bisa refund karena minimum down payment kiman mandi balik bu 40 dulu aja bu no to guys sabo pare apunar loge 40,000 down payment dile apunar loge pay ase kon 220 khub dhuniya conditioner to tar tar pisot next ahoi kon BS4 220 ekhon 2018 model price kiman mau bisa sada ikhon apunar 73 oleh di dibo pare fix ne fix to guys ikhon sabo pare dhuniya conditioner pay ase to gari express na ekdom pura non express hot 73,000 bole no to guys 73,000 pay ase ikhon 220 to guys eta ibano pura ho expulse kono pura to guys ki tar model 2000 kimano kimano 2020 model to yar asking price kiman man Tuh guys, sabo pare 90,000 khub dhuniya ekhon expulse pay ase 200 to offroading or karone best aru guys ekhon gari to sabo pare dhuniya condition ot ase to engine sabo pare khula hoane pura chill engine ot ase gari tu to kono bak jodi mane lage aru expulse bisari ase to yate ahibo pare ma motor shop to dhuniya aru guys gari tu condition khub beshi bhal ase to eta next ahu ekhon V3 tara yar price tu yare apunar price tu rakisu 120,000 তো ভাই এখন এন্ট্রক সব পরে তার কি কি টিয়ার মডেল এটু 2019 মডেল ইয়ার প্রাইস কি মান হইছে ইয়ার রাখিছো আপনার 52 তো ভাই 52,000 এর পে আছে এন্ট্রক এখন খুব ধুনিয়া তো আরো নেক্সট আছে নেক্সট আইছো এখন এন্ট্রক তো ইয়ার প্রাইস তো এইখন আর এইখন সেম প্রাইস রাখিছো আপনার 2020 এর মডেল হয় তো আপনার 60,000 হলে দিবা পারি তো ভাই সব পরে 2020 এর এন্ট্রক আপনার পে আছে 60,000 তো বেশি দেরি না করিবো আইবো ধুনিয়াকে তো লৈ যাব আর এই দুখন তো গাইস নেক্সট আহো ইখন ম্যাক্সট্রো নো হিরো ম্যাক্সট্রো ম্যাক্সট্রো তো কি তার মডেল দাই ইখন 2014 মডেল হয় 2014 মডেল হ ইয়ার প্রাইস তো আপনা 20,000 লাগি 20,000 হয়
তো গাইস আপোনালোকে চাও পারে একদম কম প্রাইজত পাই আছে আপোনালোকে ম্যাক্সট্রর স্কুটি 20000 মাত্র তো গাইস এইখন এভিয়টর নাকি না এভিয়টর ফুলর মডেল কিমান মানুষ আছে প্রাইসটো রানিং বেশি হোয়া না আপোনার কিমান মানুষ আছে রানিং 34000 হইছে মাত্র 34000 রানিং এর প্রাইসটো কিমান মানুষ আছে স্যার আপোনার রাখিছো 30000 তো গাইস 30000 আপোনালোকে পাই আছে ধুনিয়া এখন কি কয় হোন্ডার এভিয়টর তো নেক্সট আহো এখন42000 পাই আছে এখন স্কুটি তো চাও পারে তো কমান লেটার লেটার পাই আছে সাগে তো হয়তো ইগনোর মারো গাইস হয়তো ওয়াশ করিলে হই যাব মানে একদম হাইওয়ের অসুরতে আর মানে গাইস গাড়ি ব্লক থুলিছে এবলা ধুলি বালি তো গমে পাই ইতান মাহত মানে কেনে কোয়া কি ধুলি বালি হিতুর কারণে গাইস অকমান মানে এনেকা দেখা পাইছে আর অল্প ধুলি বালি এখানে গাড়ি ধুনিয়াকে দেখালো তো এতিয়া অল্পমান ভিতর লেটেস্ট মডেল বিলাক দেখাবো যাসু RR3 তেন আছে V3 তো ধুনিয়াকে আছে তো এতিয়া হো এখন পালসার 150 না 150 এইটো ফুলর মডেল হয় গাড়িখন একদম ওকে আছে আপোনাৰ সিল ইঞ্জিন হয় সিল ইঞ্জিন আছে গাড়ি গাইছ চাব পাৰে দেখাইছো ধুনিয়াকে দেখাইছো ইঞ্জিন চাব পাৰে ধুনিয়া কন্ডিশনত আছে তাৰ ইয়াৰ প্ৰাইছটো ৰাখিছো 43000 পাই আছে গাইছ 150 পালসার তো কোনোবা যদি লাগে মানে তো জলদি জলদি আহি যাব তাৰপিছত গাইছ নেক্সট আহো জিগছাৰ গ্লেমাৰৰ প্ৰাইছত পাই আছে গাইছ চাব পাৰে 150 cc বাইক এখন খুব ধুনিয়া এটা অফাৰ বুলি কলে গনা দাদা অফাৰ অফাৰ বাকী নেক্সট আহো ইয়া জিগছাৰ মাত্ৰ 40000 আপোনালোকে পাই আছে গাইছ জিগছাৰ 2018ৰ মডেল একদম নেকেট মডেল গাইছ কোনোবা যদি লব মানে ইন্টারেস্টেড আছা তো আহিব পাৰে এখন জিগছাৰ ইতিয়া আহো পালসার এখন 150 তো দাদা এখন কিতিয়াৰ মডেল বেয়া করব নি আর মানে ইয়ার ইঞ্জিন তো বাকি বেলে গাড়ির বুদ্রি যাব ইঞ্জিন সাউন্ডর মাত কিন্তু গাইস ইয়ামাহা ইঞ্জিনের গাড়ির মাত নবদলে আর তো এই তো ফুল গ্যারান্টি আর মই গম পাও তো গাড়ি একদম প্রবলেম নাই সিল ইঞ্জিন আছে গাড়ি তো গাইস এটা অকনমান লাস্টত ভিডিওর এন্ডিংত মানে তো অল্পমান লেটেস্ট মডেলের বাইক গুলা দেখাইছো আজিকালি বহুতে মানে এনেকা বাইক ডিমান্ড করে থাকে R15 V3 তো এইখান বাইকে পুরা আজিকালি একদম ট্রেন্ডিংত চলি আছে তো তো দাগিনা এটা সুরে এটা স্ক্রেচও না আপনাকে খুব ধুনিয়া একদম লোয়েস্ট প্রাইজত পাই আছে আর এই বাইকখন তো নেক্সট আহো গাইস এখন VS6 আছে না দাদা এইখন VS4 হয় VS4 নাকি ডুয়েল চ্যানেল এবিএস আছে গাইস সব পারে নিকুয়া তো দুটা ডুয়েল চ্যানেল এবিএস আছে দাদা এর রানিং তো কিমান মানুষে রানিং তো দেখা আছে আপনার ধুনিয়াকে 22000 মাত্র গাইস 22000 চলছে রানিং তো সব পারে দাদা এর প্রাইস তো কিমান বিচারছে 125 গাইস চাব পারে একদমই কম চলা গাড়ি গাইস পুরো একদম সিল ইঞ্জিন আছে নন স্ক্রেচ তো কোনো জলদি জলদি আহি যাব আর গাইস তো হেটুয়ে তো এটা আরো এখন আছে V3 এইখানে গাইস দুটা মানে এটা প্রাইস লাগা আছে ন তো গাইস চাব পারে ধুনিয়াকে এই দুটা গাড়ি মানে এটা প্রাইসে দিয়ে আছে 125000 ন তো গাইস চাব পারে তো লাস্ট আহো গাইস এপাসি R310 তো এখন কি টিয়ার মডেল আর গাইস এগেন মোর গোপ্রোত মানে সাউন্ড কোয়ালিটি তো মিউট হয়ে গেল তো কিহর কারণে গম না পাও আর গাইস এইখন এপাসি RR310 খনর প্রাইস রাখিছে দাদা হাতে 130000 গাইস ইয়াতে মানে জিমন গিখন বাইক আছিলে সব গিখনর খুব ধুনিয়াকে এখন এখন কই ডিটেইলস দি দিলে দাদাই তো ইয়ার উপরেও যদি আপনাদের কি বা জানিব বিচারে তো দাদার কন্টাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সত দিয়া আছে আর দাদা এটা কুলিং টাইম তোর বিষয়ে ধুনিয়াকে কই আছে শুনি লোক তো তারপরা মানে উপর নকরিব আর সকলের একটা পার্সোনাল কাম থাকে তো সেইটাই আর একটা অফার দিয়া হয়েছে গাড়িবিলাক মানে একটা হেলমেট ফ্রি দিয়া তো গাছ কি লাগে আর তো ইয়াতে আহলে মানে গাড়ির লগতে হেলমেট এটা অফার ফ্রি পাই যাব মানে
আৰু গাইছ এইখিনিতে মানে মই ভিডিওটোৰ হেকত দাদাক এগেন মানে কি কই ডিলাৰৰ ভালকে এড্ৰেছটো দিব দিছিল তো হেখিনি মানে সাউণ্ড মিনুকাকে মিউট হৈ গল তো তাৰ বাবে গাইছ বহুত মানে দুঃখিত আৰু খুবেই দুঃখিত বুলি কব লাগিব তো কি কব আৰু গাইছ একচুৱালি মইও গম পোৱা নাই তো ঘৰত আহি এডিট কৰোতেহে গম পাও যে মানে বহুতখিনি ক্লিপত মানে মাঝে মাঝে এনেকাকে মিউট হৈ গৈছে সাউণ্ডটো তো বাৰু গাইছ যি কি নহওক তো ভিডিওটো বাৰু বহুতখিনি ভাল ঠিকে আহিছে তো আজিৰ ভিডিওটো মানে এইখিনিয়ে পুনৰ এটা অন্য ভিডিওত লগ পাৰ প্ৰতিশ্ৰুতিৰে আজিলৈ বাই বাই।